অনেক দিন আগের কথা। সবুজ পাহাড়ে ঘেরা এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামের পাশ দিয়ে বইত এক বিস্ময়কর নদী। নরম জলের ধারায় যেমন স্নিগ্ধতা, তেমনি ছিল এক রহস্য। লোকেরা বলতো এই নদীতে বাস করে এক জলের রাজকন্যা। কিন্তু সে কাউকে দেখা দেয় না, শুধু যে নিঃস্বার্থ, সাহসী আর সৎ, কেবল তাকেই দেখা দেয়। গ্রামে ছিল এক ছোট্ট মেয়ে, নাম মালা। বাবা নেই, মা চাষের কাজ করে। মালা সারাদিন পাখি, গাছ আর নদীর সঙ্গে খেলে বেড়ায়। একদিন বিকেলে মালা নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখে একটা ছোট্ট পাখির ছানা জলে পড়ে গেছে আর ডুবে যাচ্ছে। মালা দৌড়ে নদীতে ঝাঁপিয়ে পড়ে ছোট্ট দুহাত বাড়িয়ে পাখিটাকে তুলতে থাকে। কিন্তু জলের স্রোত তীব্র হয়ে ওঠে, মালাও ডুবে যেতে থাকে। চোখ মেলে দেখে মালা, তার সামনে ভেসে আছে এক রূপালী পোশাক পরা তরুণী। চুল যেন জলের ফেনা, চোখে যেন নদীর গভীরতা। তিনি বলেন, তুমি নিজের জন্য নয়, অন্যের প্রাণ বাঁচাতে এসেছ। তোমাকে আমি আমার জাদু বাগানে নিয়ে যাব, যেখানে কষ্ট নেই, শুধু আলো আর গান। রাজকন্যা মালার হাত ধরে নদীর নিচের এক গুপ্ত রাজ্যে নিয়ে গেল। সেখানে ছিল পানির ফুল, জলের মাছেরা কথা বলে, বাতাসেও বাজে সুর। সেই থেকে মালা আর রাজকন্যা মিলে দুঃখী প্রাণীদের খুঁজে বেড়ায় আর তাদের হাসি ফিরিয়ে দেয়।